নমস্কার বন্ধুরা, ডক্টর নিউজ ক্লিনিকে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল পড়ে গেছে, এই সময় সর্দি কাশি ঘরে ঘরে লেগে আছে। 4টি ওষুধ বলে দেবো। যদি ঠান্ডা লেগে যায়, প্রচণ্ড হাওয়া লেগে, বাইকের হাওয়া, বাসের হাওয়া বা ট্রেনে করে যাচ্ছেন, সেখানে হাওয়া লেগে প্রচণ্ড সর্দি কাশি, মাথা ব্যথা, গলা ব্যথা, কান ব্যথা, বেলেডোনা 30 সারাদিনে 4 বার করে চান। যদি নাক দিয়ে প্রচণ্ড সর্দি হচ্ছে এবং তার সঙ্গে গলা ব্যথাও থাকতে পারে, কিন্তু প্রচণ্ড হাঁচিও থাকতে হবে এবং মাথা ব্যথা থাকবে, তখন ডাল কামড়া 30 সারাদিনে 4 বার করে চান। যদি দেখা যায় ছোট বাচ্চা, তার ঠান্ডা লেগে নাকটা প্রচণ্ড বন্ধ হয়ে গেছে, রাত্রিবেলা সে হাঁ করে করে নিঃশ্বাস নিচ্ছে, ভালো করে কথা বলতে পারছে না, ভালো করে নিঃশ্বাস নিতে পারছে না, সাম্বুকা 6 এবং তার সঙ্গে কাশিও থাকবে সাম্বুকা 6 সারাদিনে 4 বার করে চান। আর এছাড়া যদি দেখা যায় যে হাওয়া লেগে বা ঠান্ডা লেগে বা কোনো কিছু গরম থেকে হঠাৎ করে ঠান্ডা লাগার পর যদি প্রচণ্ড কাশি হচ্ছে, গলা ব্যথা হচ্ছে, কাশতে কাশতে কফ হচ্ছে এবং কাশিটা রাত্রিবেলা হচ্ছে, তখন জাস্টিসিয়া আদা টোটা মাদা 20 ফোঁটা হাফ কাপ উষ্ণ জলে মিশিয়ে খাবে, সারাদিনে 4 বার করে চান। আশা করি শীতকালটা ভালো থাকবে। নমস্কার।